প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কোটালিপাড়া মটরসের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। এটা হচ্ছে ভার্সন 3 গাড়ির ইঞ্জিনের একটা সাউন্ড হয়, চলুন দেখে আসি সাউন্ডটা কি। আস্তে থাকতে পেলে দেখ যে সিজে চালাইলা আস্তে থাকতে পেলে আরে ওই গাড়িটা স্টার্ট দিতে হয় না, আর এইটা স্টার্ট দিতে হয় না, একই সাউন্ড হবে। আগে তোর ক্যারাক করতো না, ক্যারাক কর অন করে না। দিয়ে দেই আরে মোদারা